একটি অডিও ভিজুয়াল চলমান প্রদর্শনী, যার মূর্তিকার হলেন শিবকুমার প্রজাপতি। প্যান্ডেল আশিয়ানা টেন্ট হাউস, লাইট সজ্জায় মিস্টার ডাব্লিউ। ॐ ब्रह्मदेवाय नमः। ॐ ब्रह्मदेवाय नमः। ॐ ब्रह्मदेवाय नमः। তোমার তপস্যায় আমি প্রসন্ন হয়ে আছি, বলবৎস তোমার কি বর চাই? প্রণাম সৃষ্টিকর্তা ব্রহ্মদেব, সত্যি যদি আমার তপস্যায় প্রসন্ন হয়ে থাকেন তাহলে আমাকে অমরত্ব বর দিন প্রভু। না না, এ কিছুতেই হতে পারে না, তুমি অন্য কিছু চাও। হে প্রভু, আপনি আমাকে এই বর দিন যেন স্বর্গ, মর্ত, পাতাল, দেবতা, দানব, পুরুষ, গন্ধর্ব কেহ আমাকে মারিতে পারিবে না। তথাস্তু। আমি স্বর্গ, মর্ত, পাতাল, ত্রিলোক বিজয়ী অসুর মহিষাসুর। রক্ষা করো প্রভু, রক্ষা করো, মহিষাসুরের অত্যাচার থেকে আমাদের রক্ষা করো। কে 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 তুই? স্বর্গ, মর্ত, পাতালে সারা পৃথিবী জুড়ে অশান্তি সৃষ্টি করছিস? এ যে এক নারীর আওয়াজ, কে কে তুই? আমার সামনে আয়। ত্রিভুবনে কার এত সাহস যে মহিষাসুরকে এইভাবে অবজ্ঞা করে? সাহস আছে তো আমাকে দেখা দে। তুই তুই আমাকে দেখতে চাস? তবে দেখ দেখ আমি কে। এ তো এক সামান্য নারী, অতি সুন্দর, অতি সুন্দর। তোকে তোকে আমি আমার রানী করে রাখব। ওরে ওরে পাপি, মূর্খ, দুষ্ট মহিষাসুর, তুই আমাকে এক সামান্য নারী ভাবার ভুল করছিস। আমি চাইলেই এক্ষুনি তোকে মেরে ফেলতে পারি। ও, তুই মায়াবী অসুর, তুই উড়তেও পারিস? তোকে আমি এমন মৃত্যু দেব, না স্বর্গ না মর্ত, আমি তোকে
আকাশেই মারব। আমি মহিষাসুর সর্বমর্ত পাতাল ত্রিলোক বিজয়ী অসুর মহিষাসুর। তুই তো সামান্য অবলা নারী, রানী বানাবো বলেছিলি, তাহলে এখন পালাচ্ছিস কেন? তবে আয় আয় আমার সম্মুখে আয়, আর আমার প্রহর সহ্য কর। মা মা, আপনি কোন সাধারণ নারী নন, আপনি যাহা বলিলেন তাহাই করিলেন, আপনার কথাই সত্য হল। বলুন বলুন আপনি কে মা? আমি আমি হলাম সকল শক্তির উৎস, আমি দেবী, আমি চণ্ডী, আমি হলাম দশভুজা মা দুর্গা। মা মা, তুমি যদি সত্যি দেবী হও মা, তাহলে আমার অন্তিম ইচ্ছা পূর্ণ করো মা। আমাকে আমাকে তোমার চরণে স্থান দাও মা, আমি বেঁচে থেকে অমর হতে পারলাম না, পারলে পারলে তুমি আমাকে মৃত্যুর পর অমর করে রেখো মা, অমর করে রেখো। মহিষাসুর, তুই মা ডাক দিয়ে আমার হৃদয়কে কোমল করে দিয়েছিস, তাই পুত্র তোর শেষ ইচ্ছাকে আমি পূর্ণ করিলাম। আজ থেকে স্বর্গ মর্ত পাতালে যেখানেই আমার পুজো হইবে, আমার সাথে সাথে তোরও পুজো হইবে। তুই মরেও অমর হয়ে থাকবি এ জগতে আমার চরণতলে, তুই সারা জীবন অমর হয়ে থাকবি। জাগো মা।